হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল অ্যান্ড মাই ফেসবুক পেজ। তো অনেকদিন পর আবার একটা ব্লগে দেখা হচ্ছে নতুন। তো আজকে আমি এসেছি আলিপুর জু। এখন হাঁটছি, গিয়ে এবার টিকিট করব, টিকিট করে পরে জুয়ে ঢুকবো। তো তোমরা ভিডিও দেখতে থাকো। তো গাইজ এখন ভেতরে ঢুকে পড়েছি, আর প্রচণ্ড ভিড় ছিল টিকিট লাইনে। তো এখন একটু হাঁপিয়ে গেছি, তো এখন একটু রেস্ট নেবো। এখানে সামনে মাঠ রয়েছে, এখানে বসবো, বসে রেস্ট নেবো। আর আগে আগে কী হয় তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, বিভিন্ন জন্তু জানোয়ার তোমাদের দেখাবো, তো তোমরা দেখতে থাকো।
গাইস ব্লগটা আজকের মতো এখানে শেষ করলাম। সকাল থেকে অনেক এনজয় করেছি, এখন বাড়ি ফিরছি।